হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অ্যাস্ট্রি মিস্টার অ্যান্ড মিসেস। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সো আজকে আমরা যাচ্ছি একদম জঙ্গলের ভেতরে নিরিবিলি পরিবেশে ইফতার করার জন্য। সো সেজন্যই আমরা রওনা হয়েছি, আমাদের কিছু ভাই বোনদেরকে নিয়ে আমরা সেদিকে চলে যাব। গরম গরম খেজুর গাছের নিচের সামনে। আচ্ছা ঠিক আছে। সবই ঠান্ডা পানি সমস্যা নেই, তুমি প্লেট সবার আগে দাও, তারপর পানি দিয়ে দিয়ে সবাই নিজে হাত ধুতে পারবো। তোমার বোনের দরটা সিজন আজন দিয়ে নিক সবাই যাতে তাড়াতাড়ি খেতে পারি ওই যেটা ওখানে ভালো পড়ে এরকম আর কিছু কালেকশন বা ইফতার শেষ হয়ে যায় দেখি আর ওই বাসায় নিয়ে গেছে। হ্যালো মায়ের এই যে তোর ওই যে আছে না তোর আদু এতে যদি ফাইটাল দিবা জায়গাটা সুন্দর না আপু। আস্তে গাছ থেকে সুন্দর সুন্দর বেশি না ছবি তোলো তুমি। এটা হচ্ছে আমার এতিম ভাই, যারা ছোটবেলায় ঢোকে আনছিলাম স্টেশন থেকে। সে রোজা রাখে নাই, কিন্তু রোজাদারদের জন্য অনেক পরিশ্রম করছে, সেজন্য ধন্যবাদ। ওয়েলকাম করছে কে কে? সাদিকে আর হচ্ছে সিয়ামে না? আমি একটু হেল্প ও তুমি একটু হেল্প করছো। খালি ডাল লাগি না দিছি সাইড লাগি না দিছি কেডা তুই তো সাইড দিছ তোগুলো খাড়ি আসলো না সাইড কিনা সময় কি সমস্যা না, কতক্ষণ আগে খুললাম এটা এখন পর্যন্ত কখন যাব না না গ্যাস দিলে ভালো লাগে না কি করি এই যে কি সিজন তো ইফতারের আগে সব শেষ করে ফেলছে। হ্যাঁ কষ্ট শিয়াবে মনে মনে ভাবতেছে যে কখন আজান দিবে। না সিজন অনেক মনে মনে সবাই ভাবতেছে। হ্যাঁ সাদিক ভাই টুকটু বেলে মরে এটলিস্ট আমি ভাবতেছি যে কোন সময় পানি খেতে হপ বেটা নাও আমি 21 বাজে যাবার যে শশা দিছো না, চাল তো মানে ই আছে আছে এইজন্য টক না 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 খাল আছে না খাল দে যা এটা কে গো না খাল যাবি সুন্দর বাচ্চা কি আর খাল এই যে দেখেন খালি হাসছে তানি এখন না কি না সাপোর্ট দা কোন কামে থাকে এই যে আমরা তো খাওয়া শুরু করলাম এটা। আর পুটা এই না না আরেকটা কথা আছে রাইতে যে তুমি পুড়াও এটা পুড়াও না তুমি পুড়াই দেখি খাও তো তেল পয়গার তো ও আপনি করে কই দি